प्रिय शिक्षार्थीबृंद तुम्हारे प्रिय स्कूल बनश्री नैशनल हाई स्कूल आयोजित बीएनएस होम स्कूल आज के क्लस तुम्हारे सबा के शुभेच्छा और स्वागत जाना जयंत चंद्रदे प्रिय शिक्षार्थी आज के क्लसटी हे दशम श्रेणी शिक्षार्थी नेवा पाठ्य बेर सृजनशील नम्बर एक होते तो तुम्हारे साथ नियमित ही यूट्यूब क्लस तुम्हारे बेस किस अध्यय गुरुत्वपूर्ण सृजनशीलगुलो क्लास नहीं जाच्छी तुम्हारा निश्चय क्लसगुलो नियमित देखो और आज के क्लसटी तुम्हारा शेष पर्त देखे विश्वास रेखे शुरू कर आज के क्लस तुम्हारा क्लस देखार समय तुम्हारा एक खाता नहीं बसे जाओ और बी नहीं बसे जो पर तुम्हारा खाता हमारे बोर्डे अंक करारे साथ तुम्हारा खतए अंकटी कर फिलते पर अवश्य आगामी रविवार दिन तुम्हारा स्कूल एस डब्ल्यू हिसाब से जमा दिए दिवे और तुम्हारा निश्चय जानो तुम्हारे मूल्यायर जो एस डब्ल्यू पर एक मार्क जो करा जेटी तुम्हारे परवर्ती खूब ही सहाज्य है तो से विश्वास रेखे शुरू कर आज के क्लस प्रथम सृजनशीलटी एक एनालिसिस कर तो अध्याय सात सृजनशील एक सृजनशील एके देखो तुम्हारे प्रश्न कि बला ढाका निरामय फार्मार 2017 साल जानुरी मासे किछु लेंदेन जानुरी मासे एक तारीखे देवा आछे नगद 55,000 टाका कम्पिउटार और 30,000 टाका मूल्य विक्रयोग्य ओषुध दिए व्यवसा शुरू कर लें ठीक है आमरा जानी जे आमरा जो प्रतिष्ठान पक्ष हुए अंकगुलो करब तखन आमी होच्छि एई प्रतिष्ठानेर हिसाब रक्षक जानुरी मासे तीन तारीखे जहान ड्रग्स होते ओषुध क्रय आमरा जानी जे कोनो क्रय समय कोनो व्यक्ति बा प्रतिष्ठान नाम देवा थाकले सेटा होच्छे बाकिते क्रय जानुरी मासे सात तारीख पुरातन एक प्रिंटर मेशिन विक्रय 3200 टाका एखाने एक प्रिंटर मेशिन बिक्री करा होच्छे आमादेर दोकान तो छिलो होच्छे औषधेर दोकान निरामय फार्मा सेखाने एक प्रिंटर मेशिन सेल करा किन्तु पण्य बिक्री करा ना एटी होच्छे आमादेर एकटी सम्पद विक्रय करा 18 तारीखे रयेछे मेयाद उत्तीर्ण कारणे जहान ट्रेडार्स के ओषुध फेरत ए ओषुध माने होच्छे आमादेर दोकानेर पण्य सेई पण्य आमरा फेरत दिच्छि मेयाद उत्तीर्ण कारणे जहान ट्रेडार्स के अर्थात पावनादार के आमरा पण्य फेरत दिच्छि जानुरी मासे 27 तारीखे रयेछे नगदे ओषुध विक्रय अर्थात पण्य विक्रय 1,40,000 टाका सेक्षेत्रे क अंश बोलेछे उपयुक्त तथ्य होते प्रारम्भिक मूलधनेर परिमाण निर्णय करो प्रारम्भिक मूलधन माने होच्छे बछरेर शुरूते बा मासेर शुरूते मालिक जे विषयगुलो निये ब्यबसा शुरू करेछे बा मालिकेर जे कन्ट्रिब्यूशन बिजनेसेर प्रति सेटा होच्छे आमादेर प्रारम्भिक मूलधन खते बोलेछे जानुरी 3 तारीख थेके जानुरी 27 तारीखेर लेनदेने साधारण जाबेदा दाओ তাহলে আমরা জানি জাবেদার 5টি ঘর সে 5টি ঘরে আমরা জাবেদা দিব তারিখে ক্রম অনুসারে এবং জাবেদা হচ্ছে আমাদের প্রাথমিক বই গতে বলেছি উপযুক্ত লেনদেনের ভিত্তিতে নগদান হিসাব অফিস সরঞ্জাম হিসাব ক্রয় হিসাব ও পাওনাদার হিসাব এই 4টি খতিয়ান আমাদের প্রস্তুত করতে বলেছে আমরা কিভাবে বুঝলাম যে আমাদের খতিয়ান করতে বলেছে কারণ এখানে প্রত্যেকটি শব্দের পাশে হিসাব বলে দেওয়া আছে আর এই হিসাব বলে দেওয়া মানে আমরা ধরে নিব সেটা খতিয়ান এখন প্রশ্ন হচ্ছে আমি কোন ছকে করব খতিয়ান করে দুটো ছক রয়েছে টি ছক এবং জেড ছক তো আমরা কিছু না বললে জেড ছক করাটা বেটার কেন কারণ জেড ছকে সময় কম হয় এবং ভুল ভ্রান্তিও কম হয় তো আমরা চলে যাচ্ছি তোমাদের সাথে সৃজনশীল একের ক অংশ নিয়ে ক অংশে বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় আর আমরা জানি শিক্ষার্থী এই কোনো কিছুর পরিমাণ নির্ণয় করতে বললেই আমরা সাধারণত ঘর দেই তারিখ বিবরণ টাকা টাকা তো আমরা এখন এখানে তারিখের একটা ঘর দিতেও পারি নাও দিতে পারি কেন কারণ যেহেতু প্রারম্ভিক শব্দটা বলেছে প্রারম্ভিক মানে হচ্ছে শুরু সুতরাং তারিখ না দিলেও চলতো কিন্তু আমরা আবার তারিখ দিতে পারি 2017 জানুয়ারি মাসের 1 তারিখ কি কি নিয়ে বিজনেস শুরু করেছে বিজনেস শুরু করেছে আমাদের নগদ কত টাকা 55,000 টাকা এরপর রয়েছে আমাদের কম্পিউটার কম্পিউটারকে আমরা কম্পিউটার বলবো না এটা যেহেতু কম্পিউটার অফিসে ব্যবহৃত হয় তাহলে আমরা এটাকে বলবো অফিস সরঞ্জাম হিসাব বা সরঞ্জাম সেই ক্ষেত্রে এটার পরিমাণ হচ্ছে 50,000 টাকা এরপর ফাইনালি রয়েছে বিক্রয়যোগ্য ঔষধ এই বিক্রয়যোগ্য ঔষধ কিন্তু হচ্ছে দোকানের জন্য পণ্য তাহলে আমরা লিখব বিক্রয় যোগ্য
ঔষধ ব্র্যাকেট আমরা লিখতে পারি পণ্য দ্রব্য এটার পরিমাণ হচ্ছে 30,000 টাকা তাহলে আমরা পেয়েছি নগদ 55,000 টাকা কম্পিউটার বা অফিস সরঞ্জাম 50,000 টাকা এবং ঔষধ 30,000 টাকা তাহলে আমরা যোগ করি যোগ করলে যে পরিমাণটা দাঁড়াবে সেটাই হচ্ছে আমাদের মূলধনের পরিমাণ তো 10 3 13 তার মানে 135,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি মোট এবং নিচে উত্তর লিখে দিব উত্তরে মোট প্রারম্ভিক মূলধনের পরিমাণ 135,000 টাকা শিক্ষার্থী হয়ে গেল আমাদের ক অংশ শিক্ষার্থী খ অংশে বলেছে যে নিরাময় ফার্মা সাধারণ জাবেদা দেখাও এবং সেখানে নির্দিষ্ট তারিখ দেওয়া হচ্ছে 3 তারিখ থেকে 27 তারিখ আমরা জাবেদা ঘর হচ্ছে কলম হচ্ছে 5টি তারিখ হিসেবে শিরোনাম ব্যাখ্যা ক্ষতির বিষয়ে ডেবিট টাকা ক্রেডিট টাকা তো আমরা জাবেদা মানে হচ্ছে আমাদের জানি আমরা প্রাথমিক বই এবং সেখানে আমরা তারিখ অনুযায়ী লিখে থাকি তো আমরা জানুয়ারি মাসের 3 তারিখ থেকে শুরু করব কারণ আমাদের বলে দেওয়া আছে জানুয়ারি মাসের 3 তারিখ থেকে আর 3 তারিখ থেকে এখানে বলা আছে জাহান ট্রেডার্স হতে ঔষধ ক্রয় আর আমরা জানি ক্রয় করলে আমাদের জন্য ব্যয় আর সুতরাং ব্যয় বাড়লে ডেবিট বলে ক্রয় হিসেবে হবে ডেবিট এবং এটা বাকিতে ক্রয় করেছি বলে আমাদের হবে পাওনাদার হিসাব ইচ্ছে করলে পাওনাদারের পাশে আমরা এই জাহান ট্রেডার্স এই প্রতিষ্ঠানের নামটা আমরা লিখে দিতে পারি সেই ক্ষেত্রে এটা একটু স্ট্যান্ডার্ড হলে এবং আমরা ব্র্যাকেটে বলে দিচ্ছি বাকিতে পণ্য ক্রয় কারণ নিচে একটু ব্যাখ্যা দিতে হয় কত টাকা পণ্য ক্রয় করেছে 80,000 টাকার পণ্য ক্রয় করেছে তাহলে 80,000 টাকা আমাদের ডেবিট এবং 80,000 টাকা হচ্ছে আমাদের ক্রেডিট এই হলো আমাদের 3 তারিখে আমরা নিচে একটা দাগ দিয়ে প্রথম জাবেদা আমরা সমাপ্ত করলাম আমরা চলে যাব জানুয়ারি মাসের 3 তারিখের পরবর্তীতে অর্থাৎ 7 তারিখ 7 তারিখে বলা আছে একটি পুরাতন একটি প্রিন্টার মেশিন বিক্রয় আর এই প্রিন্টার মেশিন কিন্তু আমাদের অফিসে ব্যবহৃত হয় অফিস সরঞ্জাম প্রিন্টার মেশিন ক্রয়ের সময় আমরা অফিস সরঞ্জাম শব্দ ইউজ করেছিলাম তাহলে প্রিন্টার মেশিন বিক্রয় করার সময় আমরা অফিস সরঞ্জাম শব্দটা ইউজ করব সেই ক্ষেত্রে আমাদের জাবেদা কী হবে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট কারণ আমাদের নগদ টাকা এসেছে তার মানে সম্পদ বৃদ্ধি পেয়েছে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট এবং চলে গিয়েছে আমাদের প্রিন্টার মেশিন অর্থাৎ অফিস সরঞ্জাম সম্পদ হ্রাস পেয়েছে সেই সম্পদ হ্রাস পাওয়ার কারণে অফিস সরঞ্জাম হিসাব হচ্ছে ক্রেডিট টাকার পরিমাণ দেওয়া আছে 3,200 টাকা নিচে আমরা ব্যাখ্যা দিয়ে দিতে পারি প্রিন্টার মেশিন বিক্রয় এবার 7 তারিখের পরে আমরা চলে যাব 18 তারিখে 18 তারিখে রয়েছে মেয়াদ উত্তীর্ণের কারণে জাহান ট্রেডার্সকে ঔষধ ফেরত 6,000 টাকা তাহলে 18 তারিখে যেহেতু আমি পণ্য ফেরত দিয়েছি আমার পাওনাদার দায় হ্রাস পেয়েছে তাই পাওনাদার ব্র্যাকেটে আমরা বলতে পারি জাহান ট্রেডার্স হিসাব ডেবিট দায় কমলে ডেবিট কেন দায় কমেছে কারণ আমরা ক্রয় করা পণ্য ফেরত দিয়েছি তাহলে ক্রয় ফেরত হিসাব কী হবে ক্রেডিট কত টাকা 6,000 টাকা পণ্য আমরা ফেরত দিয়েছি তাহলে 6,000 টাকা হচ্ছে আমাদের ডেবিট এবং 6,000 টাকা হচ্ছে আমাদের ক্রেডিট ব্র্যাকেটে আমরা দিচ্ছি ক্রয় ফেরত আমরা একটু বলে দিল আমাদের হয়ে যাবে ফাইনালি আমরা এখন চলে যাব 27 তারিখে যেখানে রয়েছে নগদে ঔষধ বিক্রয় নগদে ঔষধ বিক্রয় মানে পণ্য বিক্রয় তার মানে আমাদের নগদ টাকা এসেছে নগদ টাকা আমাদের জন্য সম্পদ সম্পদ বাড়লে ডেবিট নগদান হিসাব ডেবিট এবং পণ্য বিক্রি করা আমাদের জন্য আয় দ্যাটমিন বিক্রয় হিসাব হচ্ছে আমাদের জন্য ক্রেডিট আয় বাড়লে ক্রেডিট আমরা ব্র্যাকেটে দিচ্ছি ব্যাখ্যায় নগদে ঔষধ বিক্রয় কত টাকা পণ্য বিক্রি করেছি আমরা বিক্রি করেছি 140,000 টাকার পণ্য তাহলে 140,000 হচ্ছে আমাদের ডেবিট এবং 140,000 হচ্ছে আমাদের ক্রেডিট জাবেদা যোগফল করলেও চলে না করলেও চলে সেক্ষেত্রে আমরা
এটার উপর আলাদা কোনো মার্ক নেই। তো আশা করি তোমরা খ অংশটি চমৎকার বুঝেছ জাবেদাগুলো। আর এই জাবেদা থেকে আমরা এখন করব খতিয়ান। সুতরাং এই জাবেদাগুলো সম্পর্কে আমাদের ভালো আইডিয়া থাকতে হবে। এবার আমরা গ অংশে দেখো, শিক্ষার্থী বলেছে আমাদের চারটি খতিয়ান করতে, তাই আমি আগেই চারটি খতিয়ানের বক্স এঁকে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ যে নগদা হিসাব, অফিস সরঞ্জাম হিসাব, ক্রয় হিসাব, পাওনাদার হিসাব, যে খতিয়ানগুলো আমাদের করতে বলা হয়েছিল। এবং আমরা এখানে জেডছক ফলো করেছি, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠায় ডেবিট টাকা ক্রেডিট টাকা, ব্যালেন্স বলে দুটো ডেবিট বা ক্রেডিট। আমরা জানি যে প্রত্যেকটা খতিয়ানে একটা ব্যালেন্স হয় সেটা ডেবিট ব্যালেন্স নয় ক্রেডিট ব্যালেন্স। এবং আমরা জানি যে খতিয়ানে কী করতে হয়, জাবেদা থেকে খতিয়ানগুলোকে এখানে স্থানান্তর করতে হয় এবং নগদের সাথে যে সম্পৃক্ত বিষয়গুলোকে আমরা এই খতিয়ানে স্থানান্তর করব বা পোস্টিং দিব এবং তারপর আমরা সেখান থেকে ব্যালেন্স করব। তো নগদের সাথে আমাদের প্রথমেই রয়েছে জানুয়ারি মাসে এক তারিখে সম্পর্ক, তাই 2017 আমরা লিখছি জানুয়ারি এক। কেন? মালিক নগদ টাকা এনেছিল, আর মালিক যেহেতু নগদ টাকা এনেছিল, বিপরীত নাম হচ্ছে মূলধন হিসাব, আমরা এখানে বিপরীত নামগুলো বসাবো। কিন্তু যেহেতু নগদ টাকা এসেছে, তাই নগদ টাকা আসার কারণে নগদা হিসাব ডেবিট, তাহলে আমরা ডেবিট দিকে বসাবো 55,000 টাকা। এবং স্বাভাবিকভাবেই এই প্রথম লেনদেনের কারণে ব্যালেন্সটা ডেবিট হবে। এরপরে রয়েছে 7 তারিখে একটি পুরাতন প্রিন্টার মেশিন বিক্রয়, যেখানে আমাদের জাবেদা ছিল নগদান ডেবিট, অফিস সরঞ্জাম ক্রেডিট। অর্থাৎ এখানে আমরা বিপরীত নাম বসাবো অফিস সরঞ্জাম হিসাব। এখানেও আমাদের নগদ টাকা এসেছে 3,200 টাকা, তাহলে যোগ করলে আমাদের এখন নগদ টাকার পরিমাণ দাঁড়ালো 58,200 টাকা। এরপরে রয়েছে আমাদের 27 তারিখে নগদে ঔষধ বিক্রয়, অর্থাৎ পণ্য বিক্রয়, যাবতীয় ছিল নগদান ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে বিপরীত নাম বসাবো এবং টাকার পরিমাণ হবে 1,40,000 টাকা। এবার যোগ করলে আমাদের নগদ টাকার পরিমাণ দাঁড়াবে 1,98,200 টাকা। স্বীকৃতি হয়ে গেল আমাদের নগদান হিসাব খতিয়ান। আমরা এখন পরবর্তীতে যে খতিয়ানটিতে চলে যাব, সেই খতিয়ানটি হচ্ছে অফিস সরঞ্জাম হিসাব। অফিস সরঞ্জাম হিসাবে দেখো, তোমরা জানুয়ারি মাসের 1 তারিখে আমাদের মালিক কম্পিউটার এনেছিল, তখন আমাদের জাবেদা ছিল অফিস সরঞ্জাম ডেবিট, মূলধন ক্রেডিট। তাহলে আমরা এখানে বিপরীত নাম বসাবো মূলধন, এবং আমরা টাকার ঘরে বা অফিস সরঞ্জামের ঘরে ডেবিটের ঘরে বসাবো 50,000 টাকা। তাহলে আমাদের ব্যালেন্স কী হবে? ডেবিট ব্যালেন্স 50,000 টাকা। কিন্তু 7 তারিখে একটি পুরাতন প্রিন্টার মেশিন বিক্রি করাতে আমাদের অফিস সরঞ্জাম রিডিউস হয়েছে, সেটা যাবতীয় ছিল আমাদের নগদান ডেবিট এবং অফিস সরঞ্জাম ক্রেডিট। তাহলে বিপরীত নাম হচ্ছে নগদান হিসাব, এবং অফিস সরঞ্জাম যেহেতু ক্রেডিট হয়েছিল, তাহলে আমরা ক্রেডিটে বসাচ্ছি 3,200 টাকা। আর 3,200 টাকা ক্রেডিট ব্যালেন্স হওয়ার কারণে এখন আমাদের ব্যালেন্সে কী হবে? একটু হেরফের হবে। অর্থাৎ আগে ছিল 50,000 টাকা ডেবিট ব্যালেন্স, এখন ক্রেডিট হলো 3,200, তাহলে রিডিউস হয়ে আমাদের এখন কত টাকা ব্যালেন্স হয়ে গেল? 46,800 টাকা। আমাদের অফিস সরঞ্জাম বলে 46,800 টাকা এখন রয়েছে। শিক্ষার্থী এবার আমরা দেখব ক্রয় হিসাব। ক্রয় হিসাবে আমাদের বরাবর জানুয়ারি মাসের 1 তারিখে মালিক বিক্রয়যোগ্য ঔষধ নিয়ে ব্যবসা করেছিল, যেটাকে আমরা বলবো পণ্যদ্রব্য, আর পণ্যদ্রব্য নামে কোনো হিসাব হয় না, সেখানে হয় ক্রয় হিসাব। সেটা যাবতীয় ছিল ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, এবং টাকা পরিমাণ হবে ক্রয় হিসাবে 30,000 টাকা। আর সুতরাং প্রথম লেনদেনের কারণে ব্যালেন্স স্বাভাবিকভাবেই 30,000 টাকা ডেবিট। এরপর 3 তারিখে আমরা জাহান টেরাস থেকে ঔষধ ক্রয় করেছিলাম বাকিতে, তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার জাহান হিসাব ক্রেডিট। তাহলে পাওনাদার হিসাব, সেখানে আমরা পণ্য ক্রয় করেছিলাম কত টাকার? 80,000 টাকার। তাহলে 80,000 টাকা পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব যেহেতু ডেবিট, তাহলে ডেবিট দিকে 80 লিখব, এবং ব্যালেন্স আগে ডেবিটের সাথে যোগ হয়ে সেটা হয়ে যাবে এখন 1,10,000 টাকা। তার মানে আমাদের এখন টোটাল ক্রয় পরিমাণ দাঁড়ালো 1,10,000 টাকা। শিক্ষার্থী শেষ খতিয়ান পাওনাদার হিসাব। পাওনাদার হিসাবে আমাদের যে লেনদেন রয়েছিল সেটা ছিল 3 তারিখে, আমরা বরাবর 2017 জানু 3, জাহান টেরাস থেকে ঔষধ ক্রয়, তাহলে ক্রয় ডেবিট, পাওনাদার ক্রেডিট।
তাহলে আমরা এখানে বিপরীত নাম লিখব অর্থাৎ ক্রয় হিসাব আর পাওনাদার হিসাব যেহেতু ক্রেডিট তাহলে ক্রেডিট দিকে আমরা টাকা লিখব 80,000 টাকা আর যেহেতু ক্রেডিট দিকে লিখেছি সুতরাং প্রথম ব্যালেন্স 80,000 টাকা ক্রেডিট এরপরে আমাদের পাওনাদার সাথে আমাদের লেনদেন ছিল 18 তারিখে মেয়াদ উত্তীর্ণের কারণে যা ট্রেডার্সকে ঔষধ ফেরত তাহলে সেক্ষেত্রে আমাদের পাওনাদার রিডিউস হয়েছিল পাওনাদার ডেবিট ক্রয় ফেরত হিসাব ক্রেডিট পাওনাদার ডেবিট ক্রয় ফেরত হিসাব ক্রেডিট তাহলে ডেবিট দিকে আমরা এখন লিখব 6,000 টাকা যেহেতু আগের ব্যালেন্স ক্রেডিট ছিল আবার এখন ব্যালেন্স ডেবিট তাহলে এখন ব্যালেন্সটা কমে গিয়ে ক্রেডিটই থাকবে কিন্তু ব্যালেন্সটা কমে গিয়ে হয়ে যাবে 74,000 টাকা শিক্ষার্থী আমরা তোমাদের সাথে আজকে পারমি মূলধন জাবেদা এবং সেই জাবেদা থেকে খতিয়ান কিভাবে জেড ছকে উপস্থাপন করতে হয় সেই বিষয়টি তোমাদের সাথে আলোচনা করলাম আজকে ক্লাস নাম্বার হচ্ছে 42 ক্লাস সম্পর্কিত কোনো বিষয় জানা থাকলে তোমরা আমাদের মোবাইল নাম্বার এবং ফেসবুক বা মেসেজ আইডি দেওয়া আছে যোগাযোগ করতে পারো শিক্ষার্থী তো সেই ক্ষেত্রে তোমাদের এসডব্লিউ হচ্ছে আজকে আমরা যে আলোচনাটুকু করেছি সেটি তোমাদের এসডব্লিউ তো আজকের এই ক্লাসটি সম্পূর্ণভাবে দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ এবং আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে তোমাদের সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আমি জয়ন্ত চন্দ্রদেব